আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা আইফোন 15 প্রো ম্যাক্স। এই ফোনটির আসলে কন্ডিশন একদম খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন। কিন্তু দুর্ভাগ্যবশত হাত থেকে পড়ে এটার পিছনের ব্যাক গ্লাসটা ভেঙে গেছে, তাই এটা পরিবর্তন করব এখন। তার আগে একটু দেখালাম যে কোনখান থেকে ভেঙেছে। তো এটা এভাবে খুলতে হবে। খোলার পরে এখানে একটা এই যে ফ্ল্যাশ লাইটের রেবন আছে, তো এই রেবনটা এবং অলওয়েজ চার্জিংয়ের রেবন, এটা খুলে তারপরে খুলতে হবে। এবং পরবর্তীতে এটাকে এভাবে নতুন একটা গ্লাস লাগিয়ে তার সব জায়গায় আঠা লাগিয়ে তারপরে এভাবে আধা ঘন্টার মতো রেখে দিতে হবে, তারপরে রাবারটা খুলে ফেলতে হবে।